আমার বেটা যখন আমাকে আব্বা বলে ডাকে রে, তখন মনে হয় বেটা হাতে তোলয় মনে হয়েছে চন্দনা টিয়া পাখিতে ডাকছে। তুমি এখানে আছো? বেটা বসো, বাপ এখানে বসো, বস বেটা। আব্বাকে সালা বলে গাল দিতে হয় না, লোকে নিন্দা করবে। ঠিক আছে আব্বা, আমি আর তোমাকে কোনোদিন থালা বলবো না। ওরে আমার লক্ষ্মী বেটা রে, আমার সোনা বেটা। আব্বা আমি তাহলে আজ থেকে তোমাকে থামন্দি বলবো। কি হলো জি, ছেলেটাকে ভাবো মাছ কেনে। মারবে না শালি, ছেলেতে বাপকে সালা সম্বন্ধী বলে গাল দিবে আর মারবে না। তালা তালা মনে চল বাপের ছাই, তাই তালাতে আমাকে মারবে তালা। এই শালি দেখছিস, সালা ছেলা চোপা দেখছিস? আমি আবার কি দেখবো? ওই দেখো যেরকম বাপের চোপা সেরকম হয়েছে ব্যাটার চোপা, যেরকম শোনাবে সেরকম শুনতে হবে না। এই তাড়াতাড়ি স্কুল বেটা। এই শুন, স্কুলে যা, আবার কোনো বাদরামো করবি না, ভালো করে পড়বি, চল যা। এই চল আরে চল, তোমাকে আমার মাঠে যেতে হবে। পাঁচ আটে চল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ। গুড, তাহলে আজকে আমরা কয়ের ঘর নামটা শিখলাম? পাঁচের ঘর। পাঁচের ঘর, তাহলে আমরা যাতে ভুলে না যাই সেজন্য কি করব, খাতায় লিখে রাখবো। তো তোমরা তাড়াতাড়ি খাতা বার করে লিখে নাও। টিঙ্কু, হ্যাঁ ঠেল, কি ব্যাপার তুই লিখছিস না? হ্যাঁ ঠেল, তুমি আমাকে খেপা পেয়েছো নাকি যে লেখা খাতাল পাতা গালা থেত করবো? আর আব্বা আমাকে এখানে বলতে পেথালতে লেখতে লয়। কি ছেলে রে বাবা। আচ্ছা তুই পড়াই বল, তুই বল অশোকের বাবার নাম কি? তুমি কি অথতেল বাবার নাম দেউ ডাক্তার। দিবু ডাক্তার আবার কে? ঠেল হাঙাল ঘে বালিল পাথে একটা ডাক্তার আছে, ওর নাম দিদু ডাক্তার, আলাল বেটার নাম অথত। হতত ছাড়া, আমি তোকে ওই অশোকের কথা বলেছি। আচ্ছা এবার তুই বল, তুই বল সাইকেল কে আবিষ্কার করেছিল? এটা তো আলো থহদ মাতাল, এই থাইতে আবিষ্কার কইলাছিল, কইলাছিল আবিষ্কার ভূত তো বল আব্বা। হত ছাড়া, তোকে আমি সাইকেল মিস্ত্রি ভুট্টুর কথা বলেছি? দেথুন থাল দথুন থলব, প্রথম থাইতে লাবিতাল হয় তথুন কে আমি হয়েছিনু নাকি, আর কে থাইকে লাবিতকাল কইলাতে না কইলাতে আমি কি ওলাকে দেখাছি? আথুন দাঁতে আটকে লাজ দিন ভূতু বল আব্বা কি থাইতেল তৈরি করতে দেখি, তাই ভূতু বল আব্বালি নামটা ভুললু কেন, ভুল বুলেছি নাকি? না না বাপ, তুই কেন ভুল বলবি, আসলে তোকে আমার প্রশ্ন করাটাই ভুল হয়েছে।
তোকে তো নোবেল পুরস্কার দেওয়া দরকার। বস বস বস। তাহলে আজকে আমরা আরেকটা নতুন জিনিস মেনে নেব জীবনে দুঃখ যতই আছে। শোন শোন, হারে তুই জুতা পায়ে না পরে গলায় ঝুলে নিয়ে আছিস কেন? হ্যাঁ তুমি আমাদের খেপা পেত তো দুটা গালা আমি পায়ে পড়ি দিয়া দুটা গালা ক্ষয় হয়ে যায়। আমার লেখা পলাল হবে নাই লে দাদা কাকা, আমার বিহা দিয়া দে, আমার বিহা দিয়া দে, পলাল হবে নাই লে। টিঙ্কু এ টিঙ্কু, এই ছেলেটা যে কুঠে যায়। তুই এখানে খেলছিস আর আমি তোকে ঢুড়ে বেড়াচ্ছি? আমি তো আছি। শুন বাড়ি চ, দিয়ে ছাগলটাকে মাঠের দিকে নিয়ে যা, দিয়ে চড়িয়ে নিয়ে আয়। তলাবো তো আবার মাঠে নিয়ে দেওয়াল কি দরকার, দাও এখানে তলিয়ে দিছি। তলিয়ে একবারে থালার গালকে লাল তুত তুতা খোলে দিব। আমি তোকে ওই চড়ার কথা বললু, আমি বললু ছাগলটাকে মাঠের দিকে নিয়ে যা, নিয়ে ঘাস খাইয়ে নিয়ে আয়। চল ওলে কাকা হা কাকা হা কোলে হে দাতি, কাকা কে থালে না হা কাকি। ওলে কাকা হা কাকা হা কোলে হে দাকি, কাকা কে থালে না। সালা হাগাটা পাই গেল, আর টাইম পালি না, এমন সময় হাগাটা পাইল। পাবালে ডাই তাড়াতাড়ি হাগাতে আই আই ও বাবালে আই। ও বাবালে থানতি কি
এত লাইতে আবার দম দলে হাত দিয়ে যাব, ফালাম হয় লাগছে। এ মা দে মা, সবাই মনে হয় ঘুম চলে গেলছে। বাবা লে না দাই, আমি দয়া হাজা আছি। ও ও বাবা রে বাবা গো, এলে থালা আমি আবার দঙ্গলে হাত দিয়ে দেবো কেনে? আমি তো ভুলি দেখি দে আমার গু হাতে দানে এখানি আগ নেতে হাই দিয়ে দিব। উই ঠিক হাতে হাতে দঙ্গলের দিকে চলে দেবে। দাও দঙ্গলের দিকে চলে দাও। গু গু আবে দা গু দেখ লাদ বালের মতন বুলতি তোলা দা, দাবি নে দাবি না তো আজ উঠতে একটু দেরি হয়ে গেল, যাই তাড়াতাড়ি আগনা খান ঝাড় দিয়েলি। ইয়ে মা দেখ দেখেনি সকাল সকালে ভাবে আগনা থেকে বড়ি ছিটিয়া ফেলে গেল ঠিক। যে ফেলেছে ফেলেছে, যাক ভালোই হইলো। টিঙ্কুর বাপ কয়দিন থেকে বড়ি খাবো বড়ি খাবো বলছিল, আজ না হয় আলু দিয়ে বড়ি কটাই রান্না করি। ওরে বেটা টিঙ্কু আয় তাড়াতাড়ি খেয়ালে। লে বেটা লে খেলে, আজ তে তিতল কালি কইলে চিত গে মা, আলু দিয়া বড়ি ঝোল করেছি বেটা। আলু দিয়া বলি ঝোল, তাইলে তো ইয়াদু বলে মুদি গেল। দাও দাও তালা তালি দাও তালা তালি দাও। আচ্ছা টিঙ্কুর মা, তুমি তো এবছর বড়ি দাওনি, তো বড়ি কুঠে পেলে কি করে? আর তুমিও মেলাদিন থেকে বড়ি খাবো বড়ি খাবো বলছিল, তাই ওগুলা কি তুইলে আলু দিয়ে ঝোল করে রান্না করেছি। তারপর গুকে বললো যে হাঁটতে হাঁটতে দঙ্গলের দিকে তোলা দাও, এত কইলা বললো তাও থালাল গু গেল না। তাই গুহে লোক লাগ কইলা দিয়াছি থালা এক মাথেল বাড়ি, আলো গু দালাই
আলু দিয়া তো বলি লয় গু।